আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু পাওয়ার হুইলস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু ব্যক্তিগত রাইডিং টিপস, যেগুলো আমি বৃষ্টির দিনে বাইক চালানোর সময় হুবহু ফলো করি। এখানে একটি কথাও বাড়ি বলবো না, যে এটা আমি ফলো করি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত ভালো মানের একটি রেইনকোট ব্যবহার করবেন। এটা তো অবশ্যই একটা কমন বিষয় যে আপনি যে রেইনকোটটা ইউজ করতেছেন এটা যাতে ভালো মানের হয় এবং এটাতে যেন কোনো পানি লিক না করে। দ্বিতীয় হচ্ছে ওয়েদার প্রুফ জুতা ব্যবহার করা। ওয়েদার প্রুফ জুতা অনেক দামিও হয়, কম দামিও হয়। সেই ক্ষেত্রে আমি যেটা ব্যবহার করি, আমি এপেক্সের একটা প্লাস্টিকের জুতা ইউজ করি। সেটা আমাকে পাটা শুকনো রাখে বৃষ্টির সময়, বাইক চালানোর সময়। তৃতীয়, আপনি গ্লাভস ইউজ করতে পারেন যদি আপনি হাইওয়েতে যান অথবা বেশি সময় আপনি যদি রাইড করেন। আর যদি শহরে বাইক চালান বৃষ্টির সময় অল্প ডিস্টেন্স, তাহলে আপনি খালি হাতে চালাতে পারেন। আর গ্লাভস ইউজ করার ক্ষেত্রে আপনি সার্জিক্যাল যে হ্যান্ড গ্লাভসগুলো, এইগুলোর উপরে ওই গ্লাভসটা ইউজ করতে পারেন। চতুর্থ হচ্ছে আপনি অবশ্যই একটা ফুল ফেস হেলমেট ইউজ করবেন এবং যদি সম্ভব হয় সেটাতে পিন লক আর অ্যান্টি ফগ ভাইজার যাতে থাকে, তাহলে আপনি যখন বাইকটা চালাবেন তখন আপনি আপনার যে নিঃশ্বাসটা ফেলতেছেন তার কারণে ভাইজারটা খোলা হবে না। পঞ্চম হচ্ছে বাইকের স্পিডটাকে কন্ট্রোলে রাখতে হবে। যদি আপনি শহরে চালান তাহলে অবশ্যই 40 কিলোমিটার স্পিডের ভিতরে চালাবেন এবং যদি হাইওয়েতে যান তাহলে 60 কিলোমিটার স্পিডের উপরে যাবেন না। এটা আমার পরীক্ষিত, আমি এটা সবসময় ফলো করি। আমি হাইওয়েতে চিটাগাং একটা ট্যুর দিয়েছিলাম অনেক ঘন বৃষ্টির ভিতরে, তখন আমি 60 কিলোমিটারের গতিতে একটানা ধরে রেখে চালিয়ে আমি কনফিডেন্ট পেয়েছিলাম। 6, আপনি যদি ঘন বৃষ্টিতে চালান তাহলে অবশ্যই আপনাকে হেডলাইটটা জ্বালিয়ে রাখতে হবে বাইকের, এবং যদি বাইকে হ্যাজার্ড ইন্ডিকেটর থাকে তাহলে সেটাও অন করে দেন যদি আপনি হাইওয়েতে চালান। আর শহরে চালালে শুধু হেডলাইট জ্বালালেও চলবে, তবে ঘন বৃষ্টি হলে, হালকা বৃষ্টিতে দরকার নেই। 7 নম্বর পয়েন্ট হচ্ছে যদি আপনার কোনো মালামাল ক্যারি করতে হয় তাহলে সেটা শক্ত করে বেঁধে ওয়াটারপ্রুফ কাগজ দিয়ে এটাকে ঢেকে দিন। সেটা পলিথিন হতে পারে অথবা রেইন কাভার হতে পারে। এবং সর্বশেষ পয়েন্ট, যেটা 8 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ঝুঁকিপূর্ণ ওভারটেকিং করবেন না এবং ওভার স্পিডিং করবেন না। একেবারে ঠান্ডা মাথায় বাইক চালাবেন এবং চোখ কান আরও বেশি খুলে দেবেন অন্যান্য দিনের তুলনায়, কারণ হুটহাট ব্রেক করলে আপনার বাইকটা স্কিডিং করে পড়ে যেতে পারেন। আর আরেকটা বোনাস পয়েন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আপনার বাইকের টায়ার যদি বেশি পুরাতন হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এই উপরের সবগুলো আরও বেশি সতর্কতার সাথে চালাবেন। যেমন বাইকের স্পিডিং বলেন আর ব্রেকিং বলেন, খুবই সতর্ক, কারণ বাইকের টায়ারের যদি বিটটা বেশি ক্ষয় হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি ট্র্যাকশন হারিয়ে ফেলবেন আপনি যখন বাইক চালাচ্ছেন। তো এই ছিল আমার কয়েকটা রাইডিং টিপস যেগুলো আমি নিজে ফলো করি। আপনার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং চেষ্টা করুন খুবই সতর্কতার সহিত বৃষ্টিতে বাইক চালানো। So that's all for today's video. Hope you guys enjoyed. If you are enjoying, then like, share and comment down below. Ride safely. I'll catch you in the next one. Allah Hafiz.